হ্যালো গাইজ, হাউ আর ইউ? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এটা একটি ব্লুটুথ বক্স বন্ধুরা। এতেই সব কিছু সিস্টেম আছে। এতে প্যানেল বোর্ড আছে এবং এতে মেমোরি কার্ড পুরো সিস্টেম, এতে ব্লুটুথ এবং এতে ভিসি, মানে বক্সেই পুরো সিস্টেম করা আছে। তো আজকে আমাকে এক ভাই এটা রিপেয়ার করার জন্য দিয়ে গেছে, তো আজকে আমি এটাকে রিপেয়ার করব। তো বন্ধুরা, এটার প্রবলেম হচ্ছে এটাতে সামনে ডিসপ্লেতে লাইট আসছে, কিন্তু এতে কোনো গান বা কোনো আওয়াজ আসছে না। ঠিক আছে, এটা কোনো আওয়াজ আসছে না, গান চলছে না এক কথায়। তো এটাকে আমি আজকে রিপেয়ার করব এবং এর কি প্রবলেম এবং এর প্রবলেমটা কীভাবে সলভ করা যায় এবং কত টাকা খরচ হবে আমি তোমাদেরকে কমপ্লিট বলে দেবো। তো বন্ধুরা, তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অল করে দিবে। এবং আমার যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনও করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। তো বন্ধুরা, এটাকে আমি লাইন দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এটার কি পরিস্থিতি। তো আমি এসি কর্ডটি ইলেকট্রিক বোর্ডে পুরে দিচ্ছি। তো এসি কর্ডটি ইলেকট্রিক বোর্ডে পুরে দিয়েছি এবং সুইচটাও দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে লাইন চলে এসছে। এই দেখো, কোনো আওয়াজ করছে না। এই যে মোড, এই যে সুইচটিকে, এটাকে আমি অন অফ করছি। তো এটাকে আমি অন অফ করছি, বিটি চলে আসছে কিন্তু কোনো আওয়াজ আসছে না। এক কথায় কোনো সাউন্ড, আওয়াজ কোনো কিছু আসছে না। ঠিক আছে, তো আজকে আমি এটাকে রিপেয়ার করব। তো বন্ধুরা, তোমরা একদম ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখবে, নাহলে এটা কীভাবে রিপেয়ার করছি তোমরা কিছুই বুঝতে পারবে না এবং এটার কি প্রবলেম সেটাও বুঝতে পারবে না। ঠিক আছে, তো এটাকে আমি প্রথমে এই দুটো নাট আছে, এই নাট দুটোকে আমি প্রথমে খুলে নেব। দুটো স্ক্রু আছে, এই দুটোকে আমি প্রথমে খুলব। তো এই দুটোকে আমি খুলে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছ এর ভেতরে অডিও বোর্ড আছে, 6283 অডিও বোর্ড। তো যেহেতু এর ভেতরে অডিও বোর্ড আছে, আমি তোমাদেরকে ক্লিয়ার দেখাতে পারছি না, এটা ভেতরে আছে। এই দেখো, দেখতে পাচ্ছ এটা ভেতরে আছে। তো এইখানে যেহেতু লাইন আসছে, তো আইসিটা আমাকে চেকিং করতে হবে একবার বন্ধুরা। তো এর আইসিটা চেকিং করার জন্য আমাকে এই যে স্ক্রুটা খুলতে হবে, বোর্ডটাকে বের করতে হবে। তো বোর্ডের স্ক্রুটাকে আমি খুলে নিচ্ছি। তো স্ক্রু আমার খোলা হয়ে গেছে। তো ভেতর থেকে আমি অডিও বোর্ডটাকে বের করে নিলাম। তো দেখতে পাচ্ছ অডিও বোর্ডটাকে আমি বের করে নিয়েছি এবং আমি এবার চেকিং করব যে আইসিটা ঠিক আছে কি না। তো বন্ধুরা, আইসিতে ভোল্টেজ ঢুকছে কিনা আমি একবার চেকিং করে নেব। তো ডিসি 50 ভোল্ট আমি মিটারের রেগুলেটরটি দিয়ে নিয়েছি। তো এবার আমি আইসিতে ভোল্টেজটা ঢুকছে কিনা একবার দেখে নেব। তো আমি লাইনটা দিয়ে দিলাম, এসি কর্ডে আমি লাইনটা দিয়ে দিয়েছি। তো এবার আমি আইসিতে ভোল্টেজটা ঢুকছে কিনা সেটা চেকিং করব। তো এখানে মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাস টাচ করছে, দেখতে পাচ্ছ মিটারে ভোল্টেজ ঢুকছে, আইসিতে ভোল্টেজ ঢুকছে বন্ধুরা। তো আইসিতে যেহেতু ভোল্টেজ ঢুকছে তাহলে অডিও বেরোচ্ছে না, আমাকে অডিওটা চেকিং করতে হবে। তো অডিওটা চেকিং করার জন্য স্পিকারের ওয়্যার দুটোকে আমি খুলে নেবো এখান থেকে। এই যে দেখতে পাচ্ছ নেগেটিভ থেকে একটি লাগানো আছে গ্রাউন্ড, এবং এইখানে দেখতে পাচ্ছ 2 নম্বর পিন থেকে যে ক্যাপাসিটার দিয়ে একটি অডিও লাগানো আছে আউটপুট, সেই দুটোকে আমি খুলে নেব। তো এটাকে একটি খুলে দিলাম আমি এবং এটাকে একটি খুলে দিলাম। তো 2 নম্বরের যে ক্যাপাসিটার দিয়ে অডিও বেরোচ্ছে সেই দুটোকে আমি খুলে নিয়েছি এবং স্পিকারটাকে আমি প্রথমে চেকিং করব। স্পিকারের এই দুটো ওয়্যার বন্ধুরা, তো স্পিকারের এই দুটো ওয়্যারকে আমি প্রথমে চেকিং করে নেব। তো স্পিকারটিকে চেকিং করার জন্য এইখানে আমি মিটারের রেগুলেটরটি আমি বাজার পয়েন্টে দিয়ে নিয়েছি। তো এটা আওয়াজ করবে, দেখতে পাচ্ছ আওয়াজ করছে। তো যে স্পিকারের ওয়্যার দুটো আমি এখানে টাচ করে দেখব যে স্পিকারটি ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এখানে আওয়াজ করছে, এটাই ঠাকালে আওয়াজ করছে, টাচ করলে আওয়াজ করছে, কিন্তু স্পিকারে কোনো আওয়াজ করছে না। ঠিক আছে, তো স্পিকারে কোনো আওয়াজ করছে না, স্পিকারটি মনে হচ্ছে খারাপ আছে বন্ধুরা। তো আমি একটি অন্য স্পিকার লাগাবো, লাগিয়ে দেখব। তো আমি একটি অন্য স্পিকার নিয়ে নিয়েছি 4 ইঞ্চি। তো এটা দুটো ওয়্যারকে আমি লাগিয়ে দেখব এটা বাজছে কিনা। তো বন্ধুরা, আমি 2 নম্বরের যে ক্যাপাসিটার দিয়ে অডিও একটি বেরোচ্ছে আউটপুট, সেখানে একটি লাগিয়ে দিলাম প্লাসটিকে এবং মাইনাসে মাইনাসটিকে লাগিয়ে দিলাম। তো
তো এইখানে আমি যেহেতু স্পিকার একটি লাগিয়ে নিয়েছি, অন্য স্পিকার, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এবার আমি এটা মুড সুইচটাকে আমি চেঞ্জ করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আওয়াজ আসছে, এই দেখো, দেখতে পাচ্ছ এখানে চলে আসছে, এই দেখো এটা বাজছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এটা অন্য স্পিকার লাগিয়ে বাজছে, কিন্তু এর স্পিকারটা মিটারে শো করছে না এবং এটা বাজছেও না। তো এর থেকে বোঝা যাচ্ছে যে স্পিকারটি খারাপ আছে বন্ধুরা। স্পিকারটিকে আমাকে চেঞ্জ করতে হবে। তো আমার স্পিকারটিকে আমি খুলে নিচ্ছি, যেহেতু আমি অন্য একটি স্পিকার লাগিয়ে দেখলাম বাজছে, কিন্তু ওর স্পিকারটা বাজছে না। ঠিক আছে, তো এখান থেকে আমার স্পিকারটা খুলে নিচ্ছি এবং ওর স্পিকারটাকে চেঞ্জ করতে হবে, বা যদি রিপেয়ার করা যায় রিপেয়ার করব, বা চেঞ্জ করতে হলে চেঞ্জ করব। ঠিক আছে, তো এটা আমি খুলে নিচ্ছি। এটা ঠিক আছে বন্ধুরা, আইসি ঠিক আছে, যেহেতু সাউন্ড আসছে। তো আমার স্পিকারটিকে আমি এখান থেকে খুলে নিচ্ছি। যেহেতু আইসি ঠিক আছে বন্ধুরা, তার জন্য আমি স্পিকারের ওয়্যার দুটো এখানে ছিল, তো সেই দুটোকে আমি এখানে ঝাল করে দেবো। এটা আমি ঝাল করে দিলাম, যেভাবে সেম ছিল সেখানে আমি ঝাল করে দিলাম। আইসি ঠিক আছে, তাহলে আমি এটাকে যেরকম ছিল সেই রকমভাবে আবার লাগিয়ে দিচ্ছি। তো এটার স্ক্রুটাকে আমি টাইট করে দিলাম বন্ধুরা। এটা আইসি ঠিক আছে, স্পিকারটি খারাপ আছে, তো এটাকেও আমি এখানে যেভাবে ছিল সেভাবে আমি এটাকেও লাগিয়ে দিচ্ছি। তো আমার এগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকবার লাইনটা দিয়ে দেখে দিচ্ছি। তো লাইন ঠিকঠাক আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এবার আমি স্পিকারে এটাকে খুলবো, স্পিকারটিকে খুলবো এবার। তো স্পিকারটিকে আমি খুলে নিচ্ছি বন্ধুরা। স্পিকারটি যেহেতু চলছে না, তো স্পিকারটিকে আমি খুলে নিচ্ছি। তো স্পিকারটি আমার খোলা হয়ে গেছে এবং এর এখান থেকে ওয়্যারগুলো আমি কেটে দিচ্ছি। তো স্পিকারটি আমি বাদ দিয়ে দিলাম, অন্য একটি স্পিকার নিয়ে নিয়েছি। তো এটাকে আমি কানেকশন করে আমি দেখব এটা বাজছে কিনা। তো আমি স্পিকারের ওয়্যার দুটোকে আমি কানেকশন করে দিচ্ছি। তো একটি পয়েন্ট আমি লাগিয়ে দিলাম এবং আরেকটি পয়েন্ট আমি লাগিয়ে দিচ্ছি। তো দুটো আমার ঝাল করা হয়ে গেছে। তো এই স্পিকারটাকে আমি এখানে সেটিং করে নিলাম। এবার বাজছে কিনা সেটা আমি লাইন দিয়ে একবার দেখে নেব। তো আমার কমপ্লিট হয়ে গেছে, অন্য একটি স্পিকার লাগিয়ে নিয়েছি। তো এবার আমি লাইনটা দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা ভালো আছে, এটা বাজছে। স্পিকারটি প্রবলেম ছিল। তো দেখতে পাচ্ছ এটা কাজ হচ্ছে, এই দেখো। The Bluetooth device is ready to pair. তো এটা স্পিকারেরই প্রবলেম ছিল বন্ধুরা, আইসি খারাপ ছিল না। তো যেহেতু আমাকে খুলতে হয়েছিল, চেকিং করার জন্য সব কিছুই খুলতে হয়। তো অডিও বোর্ডটা খুলেছিলাম, আমি লাগিয়ে নিয়েছি এবং স্পিকারটি খারাপ ছিল, স্পিকারটি আমি চেঞ্জ করে দিলাম। এটা আমার ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা চাইলে এইভাবে তোমরা এগুলো চেকিং করে এক এক করে চেক করে তোমরা আইসি খারাপ থাকলে আইসি চেঞ্জ করতে পারো, স্পিকার খারাপ থাকলে স্পিকার চেঞ্জ করতে পারো। এবং প্যানেল বোর্ড যদি লাইট না আসে তাহলে তোমরা ভোল্টেজ চেকিং করে 5 ভোল্ট চেকিং করে তোমরা এগুলো চেঞ্জ করে এগুলো রিপেয়ার করতে পারো। তো এটা স্পিকার লাগিয়ে আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। স্পিকারটিকে আমি স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি। তো চাইলে তোমরা এগুলো রিপেয়ার করতে পারো। আমার যে বন্ধুরা নতুন কাজ করে তাদেরকে বলবো তোমরা এই ভিডিওগুলো দেখে এগুলো তোমরা রিপেয়ার করতে পারো। স্ক্রু আমার টাইট করা হয়ে গেছে এবং এর উপরকার যে শোটা সেটা আমি লাগিয়ে দিলাম। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ঠিকঠাক লাইন আসছে। এই দেখো, এটা আমি অন করছি, দেখতে পাচ্ছ ঠিকঠাক চলছে। তো বন্ধুরা এটা আমি মোবাইলের সঙ্গে বিটি কানেকশন করে নিয়েছি।
তো বন্ধুরা এটা আমার রিপেয়ার কমপ্লিট হয়ে গেছে। চাইলে তোমরা এইভাবে এগুলো রিপেয়ার করতে পারো, ভিডিওগুলো দেখে তোমরা রিপেয়ার করতে পারো। এবং কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং কমেন্টে কমেন্ট করবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে কোনো একটি ভিডিও নিয়ে আমি আবার আসবো।